সামনে বাজার না, তবে যার আবেগটি বহুদিন ধরে শুনে মুগ্ধ হয়েছে তার সঙ্গে করতে একটু নার্ভাসনেস তো আছি এবং তাকে ডুবিয়ে দেবো এই গরম আছে যদি না করি ক্ষমা করবো। আমার আবৃত্তি সম্পর্কে কোনো আধিপত্য নেই। তোর জীবনের প্রথম প্রভাবে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে, সেই আমি যেমন পূর্ব জন্ম হতে কুশি করানো পর জানাইছে অপূর্ব বেদনায় জন্ম মোর মাথা আছে কি রহস্য করে তোমার সাথে জননী বটে তাই মনে করি নারী ছিল যত তার মধ্যে তোমার সর্বাঙ্গে আশীষ জলে গৃহ আসি তোমার পিতার নাম সুধারেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নয় যার অর্জুনের সাথে যুদ্ধে নাই অধিকার। আনত মুখে নার উগ্র পানি সেই লজ্জা আপত্তি দহিল যাহার মুখ্য অগ্নি সমুতে দিয়ে সেই সকালে অর্জুনে জন্ম সাথে রঙ্গ মাঝে বসিলেন শুধ অধীর আনন্দ চারিদিকে কুতুহলে জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণবিলে পিতৃ সম্ভাষণে গৌরব আসছে পাণ্ডবের বন্ধুগণ সবে ভিক্ষায় সেই কালে পরম গর্বে বীর বলিল যে তোমার ধর্ম ছাড়া
যাহা করো বিমোচন তোমারে এসেছি তোমারে নিতে কোথা তো মরে কৃষিত পক্ষের মাঝে লাভ মাতি করে পঞ্চপক্ষে ধন্য তুমি তুমি ভাগ্যপতি আমি পুরুষিত হয়ে নক্ষত্র নরপতি কোথা দিয়ে স্থান সর্ব উচ্চ ভাবে তোমার বসব মোর সর্ব পুত্র ভাবে জ্যেষ্ঠ পুত্র তুমি মোর অধিকার মধ্যে প্রবেশ করে বসে থাক সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ স্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খঞ্চিব তেমনি অকুমনে হিন্দমনে না হয় বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মোর করে বিধাতার অধিকার লই এই রোড়ে এসেছি সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতা মাঝে মাতৃ লব আপনার স্থান শুনি স্বপ্ন সমূহে দেবী তোমার মনে অন্ধকার ডাকিয়াছে দেখবে দেখে রক্তচারে হার শব্দ বিনা ভাগীরথী দেখো মনে বলিয়ে কোন ছন্ন লোকে বিস্মৃত হয়েছে পুরাতন সত্য সম তব ভাবে স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মন অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেন মোর জননীর গর্ভে আধার আমাদের ঘিরেছে আজি সত্য হোক স্বপ্ন হোক তোমার দক্ষিণ হস্ত লজাতে চিবুকে রাখো নাই শুনিয়াছি লোকমুখে জননের পরিত্যক্ত আমি কতবার হয়েছি নিশুত স্বপ্নে জননী আমার এসেছেন দেখিতে আমায় কাঁদিয়া করেছে তাহলে কাতর দেখায় জননী মন ফলক করো দেখি তব মুখ উৎসুক স্বপ্নের বিচ্ছিন্ন সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জনের রূপে সাজে সন্ধ্যাকালে ব্রহ্মক্ষেত্রে পাণ্ডব শিবিরে চলিতেছে দুর্গ এবারে অরুদের কৌরবের লক্ষ্য অশ্বক্ষর মঙ্গলাতে ভরসব্দ উঠেছে বাজিয়া কালি প্রাতে আরম্ভ হইতে মহাঘন আজ রাতে অর্জুন জন্মে কণ্ঠে কেন শুনে রাম আমার মাতার শেষ মোর নাম তার মুখে কেন কথক সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের মানে ভাই বলে হায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাব মা তো চলে যাব কিছু শুধু না না করে সংসারে কিছু না করে ধারণা দেবী তুমি কোনো মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে নাহি বাজে কালে যুদ্ধ ভেড়ে এই জনসংখ মিথ্যা মনে হয় ঘনহিংসা গৃহখ্যাতি জয় করা যাবে কোথা যাবে চল বলি করো পারে যেটা চলিতেছে দিই আমি পুত্র পাবো পুত্র মোর পুত্র মোর কেন তবে আমাকে ফেরিয়া দিলে দূরে অনৌরবে কুলশীল মানহীন মাতৃহীন বিশ্ব কেন চিরদিন ভাসাইয়া দিলে মনে অবজ্ঞার স্রোতে কেন দিলে বাসন আর্থিক জগতে আখিলে বিচ্ছিন্ন করি বলছিনে আমারে তাই শিশু কাল হতে কানিছে তোমারে মূঢ় বলিষ্ঠ পাঠ হিংসার আকারে তুমি পরামর্শনে বাচ্চা বলুন ভেদ করি অন্ধকার স্তর
প্রস্ফুটিত করে সর্বাঙ্গে প্রথম দাঁড়ে বিশ্ব সংসারে মাতৃস্নেহ এন সেই দেবতার ধরনা কোন সন্তান হতে করিয়া হল সে কথা উত্তর আজ কেন আসিয়াছ সেই অভিশাপে পঞ্চপুত্র পক্ষে করেই তবু মন চিত্ত পুত্রহীন বিশ্ব মাঝে বাহুনুর ধায় খুঁজিয়া বাড়ায় ধরে মঞ্চিতে গেছে তার উপরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনার দগ্ধ করি পরিচালতে বিশ্ব আমি আজি ভাগ্য পেয়েছি তোমার জলে লোকে তো দেখছি ফুটানি তখন কঠোর অপরাধ হইয়াছি সেই মুখে ক্ষমা কর তোমাদের সেই ক্ষমা বুকে ভৎসনা চেয়ে তেজে জালু কানল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল মাধুর দেখো পদ ধরেই দেখো পদ ধরেই তুমি রবপক্ষে তুমি সে সুখ আশার পুত্র আসীন হয়ে যাও ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুত পুত্র নহ তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্প অপমান এসো চলি আছে তাও মাধুর সুত পুত্র আমি রাধা মোর মাতা তার সে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব থাক কৌরব কৌরব ঈর্ষা নাহি কবিতা রাজ্য পুরা বাহুবলে করি রব হে বৎস উদ্ধার তুলাবেন ধবল প্যাবেন যুধিষ্ঠি ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে গাইবেন গীত মন্ত্র তুমি শত্রু যে অখণ্ড প্রতাপে গাবে গান্ধবের স্বামী নিঃশপাক্য রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফির মাঝে স্নেহ পাস তাহলে দিতেছ মাধু রাজ্যের আশ্বাস একদিন যে সম্ভবে করেছ বঞ্চিত সে আর ফিরাইয়ে দেওয়া তব মোর রাজকুল এক মুহূর্তেই মাতো করেছ নির্মূল মোর জন্ম শুধু জন্ম দিয়ে ছবি আজ যদি রাজজননী যে মাতা বলি পুরোপতির কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ফাই যদি রাজসিংহাসনে তবে বীর তুমি পুত্র ধন্য তুমি আর ধন্য এ কি সুপ্রদন্ত সেই দিন কে জানিত না কেজিরাম যে শিশুরের ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর চৌলভী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলে সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসে না করে খুঁজিলাম পাণ্ডবের হইলে বিজয় নক্ষত্র
আকাশে কষিতেছে মনে চরম ব্যথায় ক্ষীণ ব্যর্থতায়হীন চরণহীন চেষ্টার সংগীত আশাহীন কর্মে নামহীন গৃহহীন অজিয়তে মনে আমার নির্মম চিত্তে জননে দীপ্তিহীন শুধু এই আশীর্বাদ দিয়েছ মনে জয়লোভে যশোলোভে রাজ্য লোভে নয় বিয়ে সত্যি হতে ভ্রষ্টকারী লোভে। এর গানের পর আর কোনো কথা বলা মানেই ছন্দপতন। সুতরাং ছন্দপাদ জ্ঞাপনের পালাটা এখন সেরে নিচ্ছি। আপনার যে এতক্ষণ ঐক্যকারে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করবার জন্যে, তার জন্যে আপনাদের কাছে সুচিত্রাদিকে ধন্যবাদ দেবো না। এই জন্যে তিনি নিজেকে সবসময় নবনালন্দার একজন মনে করেন, সেই জন্যে আমি বলি ধন্যবাদ দিলে ধন্যটা বাদ চলে যায়। সব কিছু নিয়ে এখানে এসেছেন এবং তিনি তোমাদের মতো ছোট নয়, তো আমি বয়স হয়ে গেছে, তুমি দেখি বুঝতে পারছো। আমি বলি আমার বয়স 17, 17 একটা কাজে আমি বিস্মৃত করবে না, গান খারাপ করে জায়গা করবো, যদি গান খারাপ করি আমি মিলিয়ে উঠে চলবো। আমি ভীষণ ভালোবাসি গান করতে, আর নবনালন্দার সঙ্গে আমার পরিচয় অনেক দিনের, দেখি এই বয়সটা তো ফেরত পাবো না। আমি বয়সে বুড়ো কিন্তু মনে বুড়ো নই, আমি তোমাদের মতো। একটা গান ইন্দ্রনীল করে গেছেন, প্রথম আমার হারিয়ে যাওয়া নেই মানার, এই গানটা আমি আবার করতে চাইছি, কিন্তু এই গানটা আমি বড্ড ভালোবাসি, কিছু মনে করবে না তো দেখো।
Mere dil mein